হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে এই ধরনের 5 ভোল্টের এসএমপিএস সার্কিট বা মোবাইল চার্জার যে হয় এইটাকে কিভাবে 12 ভোল্ট 2 অ্যাম্পিয়ার এসএমপিএস সার্কিটে কনভার্ট করতে পারবেন। আপনারা যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমাদের এই যে 5 ভোল্ট পাওয়ার সাপ্লাইটি আছে এটার এখানে ইনপুটে একটি আমাদের ক্যাপাসিটার থাকে। এটা আমার 2 মাইক্রোফ্যারাডে থাকে। এটা আমি আগে চেঞ্জ করেছিলাম, আমার এখানে অ্যাম্পিয়ারের প্রবলেম হচ্ছিলো বলে এটা 3.3 মাইক্রোফ্যারাড লাগানো হয়েছে। আপনার যদি কোনো 5 ভোল্টের এরকম ধরনের এসএমপিএস সার্কিট যদি থাকে, সেটা যদি অ্যাম্পিয়ারের প্রবলেম হয়, এটা লেখা থাকে এগুলোতে অ্যাম্পিয়ার 2 অ্যাম্পিয়ার, কিন্তু এর 2 অ্যাম্পিয়ার অনেক সময় দেয় না, 1.5 অ্যাম্পিয়ার ম্যাক্সিমাম দেয়। যদি 2 অ্যাম্পিয়ার করতে চান এখানে ক্যাপাসিটারটা বাড়িয়ে দেখতে পারেন, মাইক্রোফ্যারাডটা বাড়িয়ে দেখতে পারেন যে এটা অ্যাম্পিয়ারটা ইনক্রিজ হচ্ছে কিনা। যদি অ্যাম্পিয়ারটা ইনক্রিজ না হয় তাহলে ভেতরে এখানের প্রবলেম কোনো। আর আমাদের এইখানের এই যে ক্যাপাসিটারটা আছে এটা আমাদের 10 ভোল্ট 470 মাইক্রোফ্যারাডে ছিল, 470 মাইক্রোফ্যারাড। সেটা থেকে আমি চেঞ্জ করে লাগিয়েছিলাম 10 ভোল্ট 1000 মাইক্রোফ্যারাড। আর আমাদের চেঞ্জ করতে হবে এইখানে থাকা এই জেনার ডায়োডটি। এই দেখুন এখানে Z1 লেখা আছে, এটাই জেনার ডায়োড। এটা 5.1 ভোল্টের জেনার ডায়োড আছে। এর জায়গায় আমাদের লাগাতে হবে 12 ভোল্টের জেনার ডায়োড। আর আমাদের চেঞ্জ করতে হবে এইখানে এই যে ক্যাপাসিটারটি আছে আউটপুটে 10 ভোল্ট 1000 মাইক্রোফ্যারাডের আছে, এটাকে আমাদের চেঞ্জ করে 25 ভোল্ট 470 মাইক্রোফ্যারাড বা 1000 মাইক্রোফ্যারাড লাগাতে পারি। আর আমাদের চেঞ্জ করতে হবে এইখানে যে ক্যাপাসিটারটি, এই ক্যাপাসিটারটি এটা 440 ভোল্ট 4.7 মাইক্রোফ্যারাড বা 6.8 মাইক্রোফ্যারাডের লাগাতে পারি। 6.8 হলেই ভালো, যেহেতু এখানে ভোল্টেজটাও বেড়ে যাচ্ছে অনেকটাই। আর আমি এই যে টেকনিকটাতে ইউজ করছি, এই যে সবগুলো চেঞ্জ করে আমি এর যে ভোল্টেজটাকে বাড়াচ্ছি, এটা কিন্তু সব কটার ক্ষেত্রে, সব যে এসএমপিএস সার্কিট হয় সেই ক্ষেত্রে হতে পারে। যেগুলো ব্র্যান্ডেড হয় সেগুলোর ক্ষেত্রে এটা নাও হতে পারে। এটা যেগুলো আমাদের লোকাল পাওয়া যায় সেইগুলোর ক্ষেত্রে হবে। আর আমাদের যদি এইখানে যে একটা ট্রানজিস্টার লাগানো থাকে, এই ট্রানজিস্টারটা আমার এখানে এটি 13001-এর যদি ট্রানজিস্টার থাকে এখানে, মানে এটা লোকালের ক্ষেত্রে এই লোকাল এসএমপিএস সার্কিটগুলোতে অনেক সময় প্রবলেম হয় যে আমাদের এই ট্রানজিস্টারটার জন্য এখানে ভোল্টেজটা হয়তো বেড়ে গেলে অ্যাম্পিয়ারটা কমে যায়। এর জন্য এখানে আমাদের 13001-এর আমার ট্রানজিস্টার আছে, এর জায়গায় এরকম যদি আমাদের সার্কিট হয় এখানে চেঞ্জ করে আপনারা 13003-ও লাগাতে পারেন। 13003টা একটু বেশি অ্যাম্পিয়ারের জন্য তৈরি, এই কারণে আমি বললাম। আমি এবার এগুলো নিয়ে কম্পোনেন্টসগুলো দেখি। এই দেখুন এটি 12 ভোল্টের আমার জেনার ডায়োড আছে। আর আছে আমার কাছে এখানে আমি একটি এই দেখুন 4.7 মাইক্রোফ্যারাড 450 ভোল্টের একটা ক্যাপাসিটার নিয়েছি। এটা আমাদের এই ইনপুটের এখানে লাগাবো। আর আউটপুটের জন্য আমি নিয়েছি একটা ক্যাপাসিটার 470 মাইক্রোফ্যারাড 25 ভোল্টের। এবার আমরা এই ক্যাপাসিটারটাকে খুলে, এই দুটো ক্যাপাসিটার খুলবো আর জেনারেটরটা খুলে লাগানোর পর দেখাচ্ছি এর ভোল্টেজটা কত দিচ্ছে। এই দেখুন আমি এর যে
ক্যাপাসিটার দুটি চেঞ্জ করে নিয়েছি, আর এর যে জেনারেটরটা ছিল সেটাও আমি চেঞ্জ করে নিয়েছি। নেওয়ার পরে আমি এর মধ্যে দুটো তার সোল্ডিং করে নিয়েছি। আসলে আগের যে বোর্ডটা ছিল সেই বোর্ডটা আমার একটু প্রবলেম করছিল, ওই জন্য আমি অন্য একটি আমার কাছে যেরকম 5 ভোল্টের সার্কিট ছিল সেটা থেকে আমি চেঞ্জ করে নিয়েছি। একই জিনিস আমি চেঞ্জ করেছি, কিন্তু এর যে সার্কিটটা আছে, এর যে ট্রানজিস্টারটা, এটা আমাদের 120 ট্রানজিস্টার আছে। এই ট্রানজিস্টার কখনো চেঞ্জ করতে যাবেন না 13,003-এর সঙ্গে। আমি এখন দেখলাম এটা আছে, এমনি যেটা 13,001 থাকে সেটা আপনারা 13,003 লাগাতে পারেন সেটার জায়গায়। চলুন এটা টেস্ট করে নেওয়া যাক। আমি এটা 240 ভোল্ট সাপ্লাই দিই, দেখুন এটা জ্বলছে। এবার আমি এটা আপনাদের মাল্টিমিটার দিয়ে দেখাচ্ছি, মাল্টিমিটারে কত ভোল্ট শো করছে। এটা আমাদের প্লাসের সঙ্গে প্লাস, মাইনাসের সঙ্গে মাইনাস দিই, 11.9 দিচ্ছে। এটা মাল্টিমিটার হাতে মানে এটা 12 ভোল্টেই দিচ্ছে। এই দেখুন এটা 12 ভোল্টের কাছেই দিচ্ছে। এবার আমরা দেখে নিই এটার শর্ট সার্কিট প্রোটেকশনটা আছে কিনা। এই দেখুন, যেই আমি দুটোকে একসঙ্গে প্লাস মাইনাস একসঙ্গে ঠেকাচ্ছি, দেখুন লাইটটি বন্ধ হয়ে যাচ্ছে, মানে শর্ট সার্কিট প্রোটেকশনটা ভালো আছে। আপনারা কখনো এই মাল্টিমিটার দিয়ে এর অ্যাম্পিয়ার চেক করবেন না। এটা যদি আমরা শর্ট সার্কিট অ্যাম্পিয়ার চেক করি তাতে আমাদের মাল্টিমিটারটাও খারাপ হতে পারে, আর এই মাল্টিমিটারে ঠিকঠাক আমাদের অ্যাম্পিয়ার দেখায় না। আপনারা যদি এর অ্যাম্পিয়ার মাপতে যান তাহলে আপনারা ডিজিটাল যে ভোল্টমিটার হয় সেটা ইউজ করবেন, তাতে অ্যাম্পিয়ারটা ঠিকঠাক মাপা যাবে। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে নেবেন, যাতে আমাদের এরকম ইন্টারেস্টিং ভিডিও আপনি পেতে পারেন। এই ভিডিওতে এই পর্যন্তই। ওয়েট ফর মাই নেক্সট ভিডিও।